আমার কৈফিয়ত কবি কাজী নজরুল ইসলাম। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নৈনবী, কবি ও অকবি যাহা বলমরে মুখ বুঝে তাই শৈশবে। কেউ বলে তুই ভবিষ্যতে যে ঠাঁই পাবি কবি ভবিষ্যতে, হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দোষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবি। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ফেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা, কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে, কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যার জেলে। গুরুকণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁছা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাঁচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরাকন আড়ি চাচা, যবন নামে কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নাড়ি কাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারাকন হাত নেড়ে দেব দেবী নাম মুখে আনে, সবে তাও পাজিতার জাত মেরে, ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পড়া হাম বড়া মোরা এখনো বেড়াই ভাত মেরে, হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লিখেও পাক নেড়ে। আনকোরা যত নন ভায়োলিন নন করুদল নন খুশি, ভায়োলিনসের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষি, এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে, গোড়ারাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি নারাজিরা ভাবে তাদের অঙ্কুশি, নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী, বিলেত ফেরুনি প্রবাসী বন্ধু কন এই তব বিদ্যে ছি, ভক্তরা বলি নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি, বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কোষে কোষে বিদ্বেষী, দোকানে চশমা আঁটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ্বেষী, কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু আমি কি বুঝি তার কিছু, হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, আর কিছু শুনেছ কি ফিরেছে রাজার প্রহরী সদায় তার পিছু। বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হল শাসাতে নারীন তবু পোড়া মন বন্দিরে, যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তাঁরে করিনু বিকল, তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি গান্ধীরে, হঠাৎ জাগিয়া বাক খুঁজে ফেরে নিশার আধার বঞ্চিরে। আমি বলি ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোসালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এদাও ফসকালে ফুল নেতার হবিনে যেহায়, বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গুঁড়ায় লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটা উঠে নয় পস্তাবি শেষকালে, বোঝে না কো যেসে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গে, গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে, রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি, চাঁদা চায় তারা ক্ষুধাতুর অন্নে দেয়
কাঁদে ছেলে মেয়ে, মাতা কয় ওরে চুপ হতভাগা, সরাজ আসে যে দেখছে, ক্ষুধা তোর শিশু চায় না সরাজ, চায় দুটো ভাত একটু নুন, বেলা হয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জলে আগুন, কেঁদে ছুটে আসে পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়, কেঁদে বলি ও গো ভগবান তুমি আধিও আছো কি, কালিও ছুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন, আমরা তো জানি স্বরাজ আনিতে ওরা বার্তা কু এনেছি খাস, কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুদানি আড়িয়া কাড়িয়া গ্রাস, এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুকারি সমাজ, মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস, হেরিনু জননী মাগিসে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় এ রক্ত লেখা, বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে পরোয়া করি না, বাঁচি বা না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে, মাথার ওপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত রেখায় তাদের সর্ব।